হাই ফ্রেন্ড, আমি বাবাই। তো অ্যাকশন ক্যামেরা কিনেছি, সেটা ফ্লিপকার্ট থেকে। জাস্ট আই ক্যান হিয়ার ইজ ইট। তো আমি চেষ্টা করছিলাম একটা ক্যামেরা কেনার, তো আমাকে অনেক রেফার করেছে, কিন্তু সেই রেফারেন্সে নয়েজের ক্যামেরা ছিল। আমার বাজেটটাও খুব কমই ছিল, তো আমি কিনে ফেললাম নয়েজ প্লে। তো এটা স্টার্টিংয়ের জন্য চেষ্টা করব ভিলগ করার। চলো আনবক্স করে ফেলি, আর বেশি কথা না বলি। সো চলো তাহলে আনবক্স করে ফেলি এবার ফাটাকসে। হয়ে গেছে কার্ডটা। তো দেখতেই পাচ্ছেন দাম, ইনভয়েস দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে। তো এটা 3,000 টাকা দাম, 299। তো প্যাকিংটা আশা করছি খুব ভালোই হবে। এটা একটা কি আছে, এটা বিল, জিএসটি, ওকে। তো এটা হচ্ছে ওর নয়েজ প্লে ক্যামেরা। তো এখানে দেখা যাচ্ছে 4K ভিডিও, 30mm আন্ডার ওয়াটার। সো এখানে কিসে কিসে সেট করা যায় সেটা রয়েছে। তো এটা হচ্ছে ওর স্পেসিফিকেশন, আশা করা যাচ্ছে খুবই ভালোই হবে। চলো এটাও খুলে ফেলা যাক, কী কী দেওয়া গেছে এর সাথে দেখা যাবে। মিনিট। সো আমার ক্যারি করে ভিডিও বানাতে হচ্ছে। তো আমি এতদিন ধরে ফোনে ভিডিও করতাম, এখন চেষ্টা করছি এখান দিয়ে করার খুবই খুলতে হবে। আমাকে প্রথমে এখানে প্রেস করতে হবে জোরে।